পাখিরা আত্মহত্যা করে জানলে অবাক হবেন। একযোগে আত্মহত্যা করছে ঝাঁকে ঝাঁকে পাখির দল। কোনো এক অজ্ঞাত কারণে শয়ে শয়ে পাখির দল আত্মহত্যা করতে নেমে আসে এক রহস্যময় গ্রামে। আগুন দেখে পতঙ্গরা যেমন ঝাঁকে ঝাঁকে সেখানে ঝাঁপ দেয়, তেমনি দলে দলে পাখিরা আকাশ থেকে নেমে আসে এক মৃত্যু উপত্যকায়। বিজ্ঞান বলছে পাখিরা আত্মহত্যা করে না, তা সত্ত্বেও বছরের পর বছর এই অবিশ্বাস্য ঘটনার সাক্ষী থেকেছে অসমের ডিমা হাসাও জেলার জাতিঙ্গা গ্রামের বাসিন্দারা। পাখিদের মৃত্যু উপত্যকা বলে পরিচিত অসমের জাতিঙ্গা গ্রাম ভারতের 10টি সবচেয়ে রহস্যময় জায়গার মধ্যে একটি। অসমের একমাত্র হিল স্টেশন, পাহাড়ের খাড়ায় অবস্থিত এই গ্রাম জাতিঙ্গা প্রধানত আদিবাসী অধ্যুষিত একটি গ্রাম। পাহাড়ে ঘেরা এই জাতিঙ্গা গ্রামেই ঘটে প্রতি বছর এক বিস্ময়কর ঘটনা। প্রতি বছর বর্ষার শেষের দিকে সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস পর্যন্ত আনুমানিক 7টা থেকে রাত 10টা পর্যন্ত ওই এলাকার পাখিগুলো এক অদ্ভুত আচরণ করে। শয়ে শয়ে পাখি আকাশ থেকে মাটিতে আছড়ে পড়ে, বিভিন্ন গাছ, বাড়ি, পাহাড় ইত্যাদিতে নিজেদের ধাক্কা মেরে আহত হয়ে মাটিতে পড়ে। পাখিরা আত্মহত্যা করে। জাতিঙ্গা গ্রামে প্রায় 44 রকম প্রজাতির পাখিদের মধ্যে এই রকম অদ্ভুত আচরণ লক্ষ্য করা যায়। আরও অবাক করা বিষয় হলো, পুরো জাতিঙ্গা গ্রাম জুড়ে পাখিদের এই মৃত্যু খেলা দেখা যায় না। এই গ্রামের একটা নির্দিষ্ট 1.5 কিলোমিটার এরিয়া জুড়েই এই রহস্যজনক ঘটনাটি লক্ষ্য করা যায়। এই রহস্যময় ঘটনার ব্যাখ্যা কেউই ঠিক করে দিতে পারেননি। স্থানীয়রা এই ঘটনাকে অশুভ বলে মনে করত। তারা বিশ্বাস করে দুষ্ট আত্মারা এরকম করে থাকে। দুষ্ট আত্মারাই আকাশে উঠতে থাকা পাখিদেরকে নিচে নামিয়ে আনে। প্রথম কবে মানুষের নজরে এসেছিল এই ঘটনাটি? শোনা যায় 1905 সালে একদল নাগা বর্ষার শেষের দিকে অমাবস্যার কোনো এক রাতে হারিয়ে যাওয়া মোষ খুঁজতে বেরিয়েছিল। তারা মশাল জ্বালিয়ে খুঁজতে খুঁজতে একটা নির্দিষ্ট এলাকায় পৌঁছানোর সাথে সাথেই মিশকালো আকাশ থেকে শুরু হয়েছিল পাখির বৃষ্টি। তাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল ঝাঁকে ঝাঁকে পাখির দল। তারা ভুতুড়ে ঘটনা ভেবে সেখান থেকে পালিয়ে যায়। এরপর থেকে গ্রামবাসীরা প্রতি বছর ঘটে যাওয়া এই অবিশ্বাস্য ঘটনাকে অশুভ বলেই মনে করত এবং তারা লক্ষ্য করত পাখিরা চুম্বকের মতো আকর্ষিত হয়ে নেমে আসে গ্রামবাসীর জ্বালানো আগুনের দিকে। সময়ের সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা প্রতি বছর এই মাসগুলিতে চাঁদহীন রাতে লণ্ঠন ঝুলিয়ে রাখত পাখি ধরতে বা হতচকিত পাখিগুলিকে বাঁশ দিয়ে আঘাত করে মেরে ফেলত। গ্রামে উৎসব লেগে যেত এই মাসগুলিতে। পাখি ধরা ও পাখিদের মাংস খাওয়া চলত জমিয়ে। ঘটনাটি প্রথম বিশ্ববাসীর সামনে আসে 1957 সালে। ব্রিটিশ পক্ষী বিশারদ ইপি ঘি এই রহস্যময় ঘটনার কথা তার বইতে উল্লেখ করলে বিশ্ববাসী অবাক হয়েছিল। তারপর থেকে বিভিন্ন পক্ষী বিশারদ ও বিজ্ঞানীদের দৃষ্টি আকর্ষণ করেছিল এই ঘটনাটি। তারা সবাই রহস্য উদ্ঘাটন করতে নেমে পড়লেন। বিখ্যাত পক্ষী বিশারদ সেলিম আলী থেকে শুরু করে ডক্টর সুধীন সেনগুপ্ত সকলেই ঘটনাটির কারণ অনুসন্ধান করলেন। 1977 সালে বিখ্যাত পক্ষী বিশেষজ্ঞ ডক্টর সুধীন সেনগুপ্ত লেখেন, শয়ে শয়ে পাখি আকাশ থেকে ঝরে পড়ছে। পাখিগুলোকে দেখে উদ্ভ্রান্ত, হতবুদ্ধি, হতচকিত ও কিংকর্তব্য বিমূঢ় লাগছিল। ধরা পড়ার পর খুব কম পাখি পালাবার চেষ্টা করছিল, এমনকি ছেড়ে দেওয়ার পরও পালাচ্ছিল না, দেয়া খাবারও খাচ্ছিল না। পাখিদের আত্মহত্যা করা বা ওই অদ্ভুত আচরণের রহস্যটা কি? এর কারণে বিভিন্ন বিজ্ঞানী ও পক্ষী বিশেষজ্ঞ বিভিন্ন মতামত দেন। কোনো ব্যাখ্যাই ঠিকঠাকভাবে রহস্য উন্মোচন করতে পারেনি। একটা কারণে বলা হয়ে থাকে, বর্ষার শেষে অসমের ওই অঞ্চলের বেশিরভাগ অংশই প্লাবিত হয়ে জলমগ্ন হয়ে থাকে। পাখিরা বাসস্থান হারিয়ে ফেলে। তখন তারা নতুন করে বাসস্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং যখন তারা জাতিঙ্গা গ্রামের উপর দিয়ে যায়, খারাপ আবহাওয়ায় ধোঁয়াশা বা কুয়াশার কারণে দিকভ্রম ঘটে। তারা বিক্ষিপ্ত হয়। এই অবস্থায় তারা গ্রামের জ্বলন্ত মশাল, বাতি বা আগুন দেখে প্রাণপণে ছুটতে থাকে। এই রহস্যময় ঘটনার অন্য একটি ব্যাখ্যা দেন ডক্টর সুধীন সেনগুপ্ত। সেই ব্যাখ্যা অনুযায়ী এই রহস্যের পিছনে লুকিয়ে আছে আবহাওয়া, বায়ুচাপের আকস্মিক পরিবর্তন, ভূচুম্বক, মধ্যকর্ষণ টান ও উপত্যকার বায়ুমণ্ডলে ইলেকট্রিক ফিল্ডের গোলযোগ। তাঁর মতে জাতিঙ্গা গিরিশিকার পাথরে থাকে উচ্চ চুম্বক শক্তিযুক্ত খনিজ পদার্থ, আর বর্ষার পর মাটিতে জলের স্তর বেড়ে যাওয়ার কারণে এলাকাটির মধ্যকর্ষণ ও চুম্বক শক্তির আকস্মিক পরিবর্তন ঘটে এবং এর সঙ্গে যুক্ত হয় চঞ্চল আবহাওয়া। এইসবের প্রভাব পড়ে পাখিদের স্নায়ুতন্ত্রের উপর।
ওই রাতগুলিতে পাখিদের ঘুমের ব্যাঘাত ঘটে। তারা ভয় পেয়ে চঞ্চল হয়ে উড়তে আরম্ভ করে। একে তারা রাতে উড়তে অভ্যস্ত নয়, তার উপর এলাকাতে চুম্বকত্বের পরিবর্তন পাখিদের ভিতরে থাকা বায়োকম্পাসকে বিকল করে দেয়। এলোমেলোভাবে উড়তে উড়তে পাখিরা গ্রামবাসীদের জ্বালানো আগুন দেখে আকৃষ্ট হয় আর নিচে নেমে আসে। যদিও কোনো ব্যাখ্যায় এই রহস্যর পুরোপুরি উন্মোচন করতে পারেনি, কিছু প্রশ্ন থেকেই যায়। যেমন, কেন পাখিরা ওই গ্রামের কেবলমাত্র 1.5 কিলোমিটারের একটা নির্দিষ্ট এরিয়াতেই মোহিত হয়ে নেমে আসে, অন্য কোনো জায়গায় নয় কেন? আবার ওই অঞ্চলে থাকা কিছু পাখি যেমন গ্রাউজ, হর্নবিল, ইম্পেরিয়াল পিজিয়ান ইত্যাদি পাখিগুলো জাতিঙ্গা গ্রামে এসে কখনোই ধরা পড়েনি। যাই হোক, জাতিঙ্গা গ্রামের পাখিদের এই চাঞ্চল্যকর রহস্য এখনও অমীমাংসিত, তবে প্রবণতা অনেক কমেছে। জাতিঙ্গা গ্রামের এই রহস্যময় পাখিদের কথা জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই পৃথক ফ্যাক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।